আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ওয়েলকাম টু মাই চ্যানেল। দিস ইজ মাই সেকেন্ড ভ্লগ। ফার্স্ট ভ্লগে আমি আপনাদেরকে বালিশিয়া রিসোর্টটি ঘুরে দেখিয়েছি। আজকে আমরা মাধবকুণ্ড ইকো পার্কে যাব এবং আপনাদেরকে সেটা ঘুরে দেখাবো, তো সাথেই থাকুন। সকালে ঘুম থেকে উঠেই রিসোর্টের বাহির থেকে ঝড়ার আওয়াজ এবং পাখির সুন্দর আওয়াজ আসছিল। সকালে উঠে এত সুন্দর একটি পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে আসলাম। আমাদের এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। জন্য সব কিছু কফি, চিনি, দুধ, কফি মেড, বাটার, এখানে জ্যাম দেওয়া হয়েছে, মিক্সড ফ্রুট জ্যাম, হানি অ্যান্ড অরেঞ্জ জেলি। এখানে ডিম ভাজি এবং ডিম সিদ্ধ দেওয়া হয়েছে। দেন এখানে নুডলস, পায়েস আর খিচুড়ি দেওয়া হয়েছে। দেন এখানে বুটের ডাল এবং সবজি অ্যান্ড এখানে কলা, ব্রেড এবং অ্যাপল দেওয়া হয়েছে। এখানে জুস দেওয়া হচ্ছে। এটা কি জুস? একটু ট্রাই করে বলো না। পাইনঅ্যাপল জুস দেওয়া হয়েছে এখানে। তো চলুন ব্রেকফাস্ট করা যাক। ব্রেকফাস্টের আইটেমগুলো খুবই ভালো ছিল। ব্রেকফাস্ট শেষ করে আমরা মাধবকুণ্ড ইকো পার্কের জন্য রওনা হলাম। এটা তো বন্যপ্রাণী বিচরণ এলাকা, গাড়িতে কি করবি? তুমি বেরো, তোমার ওই যে তোমাকে দেখা যেতেছে তোমার ফ্রেন্ডদের। মানে have a relax, see you not for mind. আমরা মাধবকুণ্ড এসে পড়েছি। এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে, আপনারা আপনাদের গাড়ি পার্ক করে রাখতে পারবেন। এখানে সুন্দর সুন্দর মণিপুরি বিভিন্ন ধরনের ড্রেস পাওয়া যায়। এছাড়া হোটেলও রয়েছে, আপনারা লাঞ্চ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্সও এখানে পাওয়া যায়। আচার, চিপস, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আমাদের এখান থেকে এখন 1/2 কিলোমিটার হাঁটতে হবে। ইকো পার্কে ঢোকার জন্য আমরা টিকিট কিনে নিলাম। এখানে মাস্ক ছাড়া ঢোকা নিষেধ, তো আপনারা সবাই অবশ্যই মাস্ক ব্যবহার করবেন।
এটা কে কত খারাপ রাস্তা। ছোট্ট একটা ঝর্ণা, এখানে বসার জায়গা আছে। ঝর্ণার শব্দটা পাওয়া যাচ্ছে। এখানে 3টা দোলনা, এই যে ঝর্ণা। এখানে আপনারা আচার বিভিন্ন রকমের নিতে পারেন, আচার, বাদাম। কোনটা টক? এটা মিষ্টি পরে, এটা তেঁতুল, এটা সালটা, এটা টক পরে। মিষ্টিটাই নেই। কত করে? 10 টাকা। এখানে আপনারা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস নিতে পারেন। ওয়াচ টাওয়ার, টয়লেট। কি সুন্দর। এই যে মেইন আকর্ষণ। দিনাপু, না আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।